পাখিটা কতগুলো দেখো, ফোনের উপরে দেখো, ভিডিও হচ্ছে। দেখ পাখি কতগুলো পাখি দেখ, ভর্তি দিয়ে একেবারে এটা ডাঙায় বসে আছে না, ওই দেখ দল একদম পুরো। হ্যাঁ পুরোটাই নিয়ে নেবো, চাপ নেই, পুরোটাই নিয়ে নেবো। আর একটু সাইডে দিয়ে গেলে পর পাখির ফটোগুলো তুলতে পারতাম ঠিক মতো। একটু একটু সাইডে করো তো, দেখো তো যদি সাইডে একটু যাওয়া যায় হালকা। হ্যাঁ না, আমার কাছ থেকে নিয়ে নেবে, কোনো চাপ নেই, কোনো চাপ নেই। দেখি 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 তুমি আমাকে সাইড দিয়ে দাও, আমি আমি তুলে নিই, তারপর তোমাকে দিয়ে দেবো, ট্রান্সফার করে দেবো মোবাইল টু মোবাইল। সবাই এইসব করে তুলছে পুরো। সামনে থেকে পেয়ে গেছি, চাপ নেই ভাই, সামনে থেকে পেয়ে গেছি। আরে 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 এই পাখির ঝাঁকটাকে তুললি, যেটা লাস্টে গেল পাখির ঝাঁকটাকে তুললি।
কোনটা কোনটা? আমি সব তুলে নিয়েছি, কোনো চাপ নেই। সানসেটটা যা আছে না, আমি শুধু একদম লাস্ট মোমেন্টটা তুলতে পারলাম না, সেই টাইমে ডাউনটা হলো। পুরো সানসেটটা ওভারঅল যা আছে না, যে কেউ দেখবে পাগলা হয়ে যাবে। এই ভিডিওটা যে দেখবে তার মনে হবে মেঘটাও চলছে। মেঘটা কিন্তু নিজের জায়গায় ফিক্সড। ওটা কি হলো মাঝখানে? এডিটিং, সবাই লোকে ভাববে এডিটিং। খুব সুন্দর আছে। এই ফটোটা আমাকে দিও কিন্তু, ঠিক আছে? এইটা দারুণ এসছে ফটোটা। কিন্তু আগেরটা কি হলো ওটা? ভালো আছে। ওইটা বেস্ট, ওই লাল মন্দিরের হ্যাঁ।